আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি ডোনাট রেসিপি। তাহলে চলুন দেখে নিই। এখানে নিয়েছি আমি 2 কাপের মতো তরল দুধ, আর এর মধ্যে দিয়ে দিব অর্ধেকটা বাটার। এখানে আছে 125 গ্রামের মতো বাটার। বাটারটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। বাটারটা শুধু মেল্ট হলেই দুধটা নামিয়ে নিব। দুধটা কুসুম গরম হলেই চলবে, পুরো ফুটানোর দরকার নেই। বাটারটা আমার পুরোপুরি মেল্ট হয়ে গিয়েছে। এখন একটি পাত্রের মধ্যে গরম দুধটা ঢেলে দেব। তারপর এর মধ্যে দিয়ে দিব 2টা ডিম। আর দিয়ে দিব 4 টেবিল চামচের মতো চিনি। টু টেবিল চামচের মতো ইস্ট। আর দিয়ে দিব হাফ টিস্পুনের মতো লবণ। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি বেশি পরিমাণে ডোনাট তৈরি করব, তাই 5 কাপের মতো ময়দা লাগবে। আপনারা যদি কম তৈরি করতে চান তাহলে সব কিছুর পরিমাণটা অর্ধেক করে নেবেন। এখন ময়দাটা দিয়ে ভালোভাবে খামিরটা তৈরি করে নিব। প্রথমে আমি 4 কাপের মতো ময়দা দিয়েছিলাম। তারপর অর্ধেক অর্ধেক করে আরও 1 কাপের মতো ময়দা দিয়েছি। ডোটা তৈরি করে নিয়েছি। এখন একটি ভিজা কাপড় দিয়ে 3-4 ঘন্টার জন্য ডোটাকে একটি গরম স্থানে রেখে দিব। 3-4 ঘন্টা পর দেখুন কতটা ফুলে উঠেছে। এখন আমি হাত দিয়ে চেপে এর মধ্য থেকে বাতাসটা বের করে নিব। তারপর খামিরটাকে একটু ভালোভাবে মথে নেব। 5 কাপ ময়দা দিয়ে আমি 20টার মতো ডোনাট তৈরি করব। তারপর একটি ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। একটি ডো নিয়ে ভালোভাবে খামিরটাকে মথে নেব। তারপর ডোনাটের শেপ দিয়ে কেটে নেব। এখানে একটি বোতলের লিড নিয়েছি, আর এটা দিয়েই ডোনাটের মধ্যখানটা গোল করে কেটে নেব। আর তো এইভাবে করে সবগুলো ডোনাট তৈরি করে নেব।
সবগুলো ডোনাট তৈরি করার পর আবারও একটি ভিজা কাপড় দিয়ে ঢেকে রেখে দেব 15 মিনিটের জন্য। এতে করে ডোনাটগুলো আরও ফুলে যাবে। পনেরো মিনিট পর আমি এগুলোকে একটি ফ্রাই প্যানের মধ্যে ভেজে নেব। তেলটা বেশি গরম করব না, হালকা গরম করেই ডোনাটগুলো ছেড়ে দেব এর মধ্যে, যেভাবে আমরা মিষ্টি ভাজি ঠিক সেভাবেই। আর কম আঁচে এগুলাকে ভাজতে হবে। তেলে দেওয়ার পর কিন্তু ডোনাটগুলো আরও ডাবল হয়ে যায়। তারপর এক সাইড হয়ে গেলে অন্য সাইডটা উল্টিয়ে দেব। আর দেখুন ডোনাটগুলো ফুলে কতটা বড় হয়েছে। আর ডোনাটগুলো একটু লাল হলেই আমরা এগুলাকে উঠিয়ে নেব। ডোনাটগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। এখন একটি টিস্যু পেপারের মধ্যে সবগুলো ডোনাট উঠিয়ে নেব। আর এইভাবে করে বাকি ডোনাটগুলোও ভেজে নেব। সবগুলো ডোনাট ভাজা হয়ে গেলে কিছুক্ষণ রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আর অন্যদিকে আমি এর টপিংটাও তৈরি করে নিব। এর জন্য আমি নিয়েছি এখানে কুকিং চকলেট। আমার 2 প্যাকেটের মতো কুকিং চকলেট লাগবে। অন্যদিকে একটি পাত্রের মধ্যে আমি কিছুটা পানি গরম করে নিয়েছিলাম আর তার উপর দিয়ে দিয়েছি একটি কাচের বোল। এখন এই পাত্রের মধ্যে দিয়ে দিব আমি চকলেটগুলো। আর দিয়ে দিব কিছুটা ক্রিম, দিয়ে চকলেটটাকে ভালোভাবে মেল্ট করে নিব। আর চকলেটটা মেল্ট হলেই এটা নামিয়ে নিব। আমার চকলেটটা মেল্ট হয়ে গিয়েছে, এখন এটাকে নামিয়ে নিব। এখন সবগুলো ডোনাটের মধ্যে চকলেটের টপিংটা লাগিয়ে নিব। বাচ্চারা কিন্তু এই চকলেট ডোনাটটা খুবই পছন্দ করে, তাই যে কোনো বার্থডে পার্টির জন্য এটা একদম পারফেক্ট একটা রেসিপি। আশা করছি আমার এই রেসিপিটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি এখনও, আশা করছি তারা অবশ্যই করবেন। সবগুলো ডোনাটের মধ্যে চকলেটটা লাগিয়ে নিয়েছি। এখন কিছুটা স্প্রিঙ্কল দিয়ে দিব। আমার কাছে চকলেটের স্প্রিঙ্কল ছিল, সেটাই ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি কালারফুল কোনো স্প্রিঙ্কল থাকে সেটাও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আরও কালারফুল লাগবে। আর এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার একটি ডোনাট রেসিপি। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আর যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।